পাকা বাড়ি তৈরির কাজে পাথর ও বালির প্রয়োজন হয়, কিন্তু পাথর ও বালির পরিমাপ কিভাবে করতে হয় তা অনেকের কাছেই অজানা। এই ভিডিওটি দেখুন এবং পাথর ও বালির হিসাব কিভাবে করতে হয় শিখুন। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করুন। পাথর ও বালির সিএফটি এর হিসাব একই রকম পদ্ধতিতে করা হয়। ট্রাক বা ট্রাক্টরে অথবা আয়তঘন আকারে থাকা পাথর ও বালির তিনটি দিক পরিমাপ করা যায়: দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা। এই দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা একসঙ্গে গুণ করে সিএফটি এর পরিমাপ করা হয়। এখানে একটি হিসাব দেখানো হলো। ধরা যাক কিছু পরিমাণ পাথর বা বালির দৈর্ঘ্য 9 ফুট, প্রস্থ 5 ফুট এবং গভীরতা 2 ফুট। অতএব সিএফটি এর পরিমাপ হলো এই রকম: দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা। এখানে দৈর্ঘ্য 9, প্রস্থ 5 ও গভীরতা 2 একসঙ্গে গুণ করে পাই 90। অর্থাৎ পাথর বা বালির পরিমাপ হলো 90 সিএফটি। এখানে তিনটি মাপই ফুট এককে নেওয়া হয়েছে। যদি যে কোনো একটি মাপ ইঞ্চিতে নেওয়া হয় তাহলে 12 দিয়ে ভাগ করতে হবে। যেমন দৈর্ঘ্য 10 ফুট, প্রস্থ 5 ফুট এবং গভীরতা 24 ইঞ্চি হলে পাথর বা বালির পরিমাপ হবে এই রকম: দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা বাই 12। এখানে দৈর্ঘ্য 10 ফুট, প্রস্থ 5 ফুট এবং গভীরতা 24 ইঞ্চি বসিয়ে পাই 10 গুণ 5 গুণ 24 ভাগ 12। এই অংশটিকে সমাধান করলে আমরা পাবো 100। অর্থাৎ এই মাপ অনুযায়ী পাথর বা বালির পরিমাপ হলো 100 সিএফটি। আবার যদি যে কোনো দুটি মাপ ইঞ্চিতে নেওয়া হয় তাহলে 144 দিয়ে ভাগ করতে হবে। যেমন দৈর্ঘ্য 12 ফুট, প্রস্থ 48 ইঞ্চি এবং গভীরতা 24 ইঞ্চি হলে পাথর বা বালির পরিমাপ হবে এই রকম: দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা ভাগ 144। এখানে দৈর্ঘ্য 12 ফুট, প্রস্থ 48 ইঞ্চি এবং গভীরতা 24 ইঞ্চি বসিয়ে পাই 12 গুণ 48 গুণ 24 ভাগ 144। এই অংশটিকে সমাধান করলে আমরা পাবো 96। অর্থাৎ এই পরিমাণ পাথর বা বালির পরিমাণ হলো 96 সিএফটি। যদি তিনটি মাপই ইঞ্চিতে নেওয়া হয় তাহলে 1728 দিয়ে ভাগ করতে হবে। যেমন দৈর্ঘ্য 120 ইঞ্চি, প্রস্থ 60 ইঞ্চি এবং গভীরতা 48 ইঞ্চি হলে পাথর বা বালির পরিমাপ হবে এই রকম: দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা ভাগ 1728। এখানে দৈর্ঘ্য 120 ইঞ্চি, প্রস্থ 60 ইঞ্চি এবং গভীরতা 48 ইঞ্চি বসিয়ে পাই 120 গুণ 60 গুণ 48 ভাগ 1728। এই অংশটিকে সমাধান করলে আমরা পাবো 200। অর্থাৎ এই পরিমাণ পাথর বা বালির পরিমাপ হলো 200 সিএফটি।